ফিওলেকের কাছাকাছি আমরা আছি আজকে 3 দিন বোট রাইড করতে করতে আজকে বাস ছাড়ার আর ম্যাক্সিমাম কতক্ষণ বাকি, 2 ঘন্টা সময় বাকি। এর জন্য আমরা ভাবলাম এর মাঝে আমরা আধা ঘন্টা এটা দিস ওয়ান তো আমরা ভাবলাম যে আধ ঘন্টা একটু বোট রাইডটা করে নি, অন্তত আধ ঘন্টা যাই। তো আর এই পাশটা আমরা চুজ করলাম, ওই পাশে অনেকগুলো ভিউ পয়েন্টও আছে, বাট আমরা এই পাশটা চুজ করার কারণ হচ্ছে এই পাশটা নিরিবিলি।